নমস্কার, আমি অরিজিৎ সামন্ত 2019 ক্লাসিফে সিলেক্টেড হয়েছিলাম। এক্সাম প্রেপ সেন্ট্রাল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানাচ্ছ বা ফোন করে বা মেসেজ করে বলছো যে টাইপিং টেস্ট নিয়ে একটা ডিটেল ভিডিও আনতে। তো আজকে আমি সেই ভিডিওটা নিয়ে এসেছি। টাইপিং টেস্ট রিলেটেড যাবতীয় যা ইনফরমেশন সব তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে দেই তোমাদেরকে। 2019-এ যখন আমরা পরীক্ষা দিয়েছিলাম তখন আমরা পার্ট 2 এর যে রেজাল্ট তারপরে 6 মান্থস টাইম পেয়েছিলাম টাইপিং এর জন্য। এবছর সেই টাইমটা ভ্যারি করতে পারে, মোটামুটি তোমরা এরকম এক্সপেকটেশন রাখতে পারো, তবে এর থেকে তাড়াতাড়িও হতে পারে। তো যাই হোক, আমি বলবো তোমরা মোটামুটি একটু প্র্যাকটিসে থাকার চেষ্টা করবে। অ্যাকচুয়ালি টাইপিং টেস্টে কি হয় না, এনভায়রনমেন্টটা এমন হয়ে যায় এবং যখন স্ক্রিনের উপর টাইমারটা চলতে থাকবে এবং সবাই মিলে টাইপ করবে, একটা টাইপিং এর একটা বিকট শব্দ হবে কি প্রেসিং এর, ফলে সেই সময় অনেকে ঘাবড়ে যায়। ফলে তোমরা চেষ্টা করবে যে মোটামুটি একটা প্র্যাকটিসে থাকো। আমি বলছি না যে এখন থেকে তোমরা পুরো টাইপিংকেই ধ্যান জ্ঞান করে পড়ে থাকো, সেটা নয়। অবশ্যই তোমরা সামনে অনেকগুলো এক্সাম দেবে, তার জন্য প্রিপারেশন নাও, সেটা সবই ঠিক আছে, কিন্তু চেষ্টা করো টাচে থাকার, জিনিসটা একদম ছেড়ে দিও না। কেননা হঠাৎ করে যদি চলে আসে তুমি তখন কিন্তু পারবে না। আর যার যতই টাইপিং প্র্যাকটিস থাকুক, পরীক্ষার হলে সিচুয়েশনটা কিন্তু অন্যরকম হয়, ওখানে অনেকে নার্ভাস হয়ে গিয়ে ভুলভাল করে ফেলে। জাস্ট সেটা বলে রাখলাম তোমাদেরকে। তো চলো আমরা দেখে নিই টাইপিং টেস্টে আমাদের কিরকম ভাবে পরীক্ষা হয় বা কি কি নিয়ম আমাদেরকে জেনে রাখা দরকার। তো তোমরা জিজ্ঞেস করেছিলে আমাকে কবে টাইপিং টেস্ট হয়েছিল আমাদের সময়। তো 26 এবং 27 মার্চ 2022-এ আমাদের টাইপিং টেস্ট হয়েছিল এবং ভেনু ছিল আমাদের সময় টেকনো ইন্ডিয়া মেন, সল্টলেক, কলকাতা, গেট নাম্বার 6, সেক্টর 5। এই হচ্ছে আমাদের ভেনু ছিল। তো এই বছর সেটা একই থাকতে পারে বা চেঞ্জ হতে পারে, এটা জাস্ট ইনফরমেশনের জন্য আমি বলে দিলাম, অনেকে কমেন্ট করেছিল তাই। তো পরীক্ষা হলে তোমরা যখন ঢুকবে তোমাদেরকে প্রথমে একটা ট্রায়াল টেস্ট করতে দেয়া হবে। ওই ট্রায়াল টেস্টের সময় তোমাদের সব কিগুলো ঠিকঠাকভাবে কাজ করছে কিনা সেটা দেখে নিতে হবে। সেটা 2 মিনিটের একটা ট্রায়াল টেস্ট হবে। সেখানে যদি তোমাদের কোনো ইস্যু থাকে সেটা জানাতে হবে এবং তারপরে একটা 10 মিনিটের ব্রেক দেওয়া হবে তোমাদেরকে। এবং এই সময় তোমরা যদি ওই 2 মিনিটের ট্রায়াল টেস্টে কোনো সমস্যায় পড়ো বা কিবোর্ডের কোনো সমস্যা থেকে থাকে বা কম্পিউটারের কোনো সমস্যা থেকে থাকে, তাহলে সেটাকে ইনভিজিলেটর যিনি থাকবেন তাকে তোমাদেরকে ইনফর্ম করতে হবে এবং উনি তোমাদেরকে কিবোর্ড চেঞ্জ করে দেওয়া হোক বা পুরো মেশিনটাই চেঞ্জ করে দেওয়া হোক বা অন্য কোনো মেশিনে বসানো হোক, সেটা করে দেবেন। আর তারপরে তোমাদের অ্যাকচুয়াল 10 মিনিটের যে টেস্টটা শুরু হবে। টোটাল তোমাদেরকে থাকতে হবে 22 মিনিট। 22 মিনিট পরে তোমরা ওখান থেকে বেরোতে পারবে। আচ্ছা, টাইপিংটা তোমাদের কি মোডে হবে না আনরেস্ট্রিক্টেড মোডে হবে। মানে তুমি যদি মিস্টেকও করে দাও তোমাদের কিন্তু টাইপিং হতে থাকবে, কোনো আটকাবে না বা অটো কারেক্ট হয়ে যাবে না। যেরকম তোমাদের ওয়ার্ড টাইপ করার সময় তোমরা নিশ্চয়ই দেখেছো অনেক সময় স্পেলিং অটো কারেক্ট হয়ে যায়, ওই রকম কিন্তু হবে না। যেটা ভুল সেটা ভুলই থেকে যাবে। আচ্ছা, যে ওয়ার্ডটা তোমাকে টাইপ করতে হবে ওটা কিন্তু তোমার যে প্যাসেজটা দেয়া থাকবে, অ্যাকচুয়ালি উপরে প্যাসেজ থাকবে, নিচে তোমাদেরকে টাইপ করতে হবে। ওই প্যাসেজের একটা পার্টিকুলার ওয়ার্ড হাইলাইট হয়ে থাকবে, ওইটাই তোমাদেরকে টাইপ করতে হবে। আর তোমরা কারেকশন কিন্তু করতে পারো, যদি তোমাদের টাইপ করতে করতে মনে হয় যে একটা ওয়ার্ড ভুল লেখা হয়ে গেছে, সেটাকে কারেকশন করার দরকার আছে, বা কোনো জায়গায় কোনো কমা, পূর্ণচ্ছেদ বা কিছু তোমরা মিস্টেক করে গেছো, সেটাকে তোমরা ব্যাক স্পেস করে বা অ্যারো কি দিয়ে সেই জায়গায় এসে ডিলিট করে তোমরা আবার কিন্তু টাইপ করতে পারো। তোমাদেরকে যেরকম বলছিলাম এরকম একটা উপরে প্যাসেজটা থাকবে আর নিচে তোমাদেরকে এখানে টাইপ করতে হবে। আর এরকম জায়গায় একটা টাইমার তোমাদেরকে সেট করে দেওয়া থাকবে। টাইমারে তোমরা দেখতে পাবে কত টাইম বাকি আছে। এখানে ইংলিশ এবং বেঙ্গলির কিবোর্ডের একটা ছবি আমি দিয়ে রেখেছি। কিবোর্ডটা ঠিক এইরকম হবে, এই ছবিটা পিএসসির নোটিশেই দেয়া ছিল। আর ইংরেজিতে তোমরা ধরতে পারো এরকম একটা কিবোর্ড থাকবে, যেগুলো নর্মাল কিবোর্ড হয় ইংরেজির। এবং বাংলার ক্ষেত্রে যারা টাইপ করবে তাদের বর্ণনা বেস্ট অন অভ্র এই লেআউটটা থাকবে। ফন্ট হচ্ছে নির্মলা ইউআই। আর ইংলিশের ক্ষেত্রে তোমাদের সোর্স সেরিফ প্রো রেগুলার অর টাইমস নিউ রোমান ফন্ট থাকবে। আচ্ছা, এবারে আমরা দেখে নেবো আমাদেরকে কতগুলো করে ওয়ার্ড টাইপ করতে হবে। তো জেনারেল যারা নর্মাল ক্যান্ডিডেট তাদেরকে 200টা ইংলিশ ওয়ার্ড এবং 100টা বেঙ্গলিতে ওয়ার্ড টাইপ করতে হবে। ফলে তোমরা বুঝতে পারছো ইংলিশে 20 WPM আর বেঙ্গলিতে 10 WPM তোমাদেরকে টাইপ করতে হবে 10 মিনিটের মধ্যে। 200টা শব্দ এবং 100টা শব্দ, বেঙ্গলি 100টা শব্দ এবং ইংরেজি 200টা শব্দ। এবার যারা স্পেশাল ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো, ব্লাইন্ড, লো ভিশন এবং এলডিসিপি, তাদের 10 মিনিটই সময় থাকবে, কিন্তু ইংরেজির ক্ষেত্রে তাদের 120টা শব্দ এবং বেঙ্গলির ক্ষেত্রে 60টা শব্দ তাদের টাইপ করতে হবে।
অ্যাকচুয়ালি তোমাদের যে প্যাসেজটা দেওয়া হবে ইংরেজির ক্ষেত্রে 200টা শব্দেরই প্যাসেজ থাকবে এবং বেঙ্গলির ক্ষেত্রে 100টা শব্দেরই প্যাসেজ থাকবে এবং ব্লাইন্ড এবং এলডিসিপি বা লো ভিশন ক্যাটাগরির ক্ষেত্রে 120টা শব্দ ইংরেজির জন্য এবং 60টা শব্দ বেঙ্গলির জন্য প্যাসেজটায় থাকবে। এবারে তোমরা যদি 10 মিনিটের মধ্যে পুরো প্যাসেজটা কমপ্লিট করে ফেলো, তোমরা কি করতে পারো, আবার প্রথম থেকে শুরু করতে পারো। তাতে তোমাদের কি হবে না, বেশি সংখ্যক ওয়ার্ড তোমরা টাইপ করবে। তোমরা কত শব্দ হাইয়েস্ট টাইপ করতে পারো তার কোনো লিমিট বলা নেই। এবারে তোমরা যত বেশি শব্দ টাইপ করবে তার ফলে কি হবে, তোমাদের যদি কোনো ভুল হয়ে যায় সেক্ষেত্রে তোমরা কিন্তু মার্কসটা পেয়ে যাবে। এবারে আমাদের যে কোয়ালিফাইং মার্কস টাইপের ক্ষেত্রে সেইটা আমাদের কি কি আছে। এবার অনেকে আমাকে প্রশ্ন করেছিলে এই মার্কস কি অ্যাড হবে। এই মার্কস তোমাদের ফাইনাল মেরিটে কিন্তু অ্যাড হবে না, ফলে এটা কোয়ালিফাইং ইন নেচার। যারা জেনারেল ক্যান্ডিডেট তাদেরকে 140 মার্কস পেতে হবে ইংলিশে, এবং বেঙ্গলিতে তোমাদের 70 মার্কস লাগবে কোয়ালিফাই করতে গেলে। এবং ব্লাইন্ড, লো ভিশন, এলডিসিপি এই ক্যাটাগরির স্টুডেন্টদের ক্ষেত্রে 84 মার্কস ইংলিশের মিনিমাম লাগবে এবং 42 মার্কস বেঙ্গলিতে মিনিমাম লাগবে। এবার এই মিনিমাম মার্কসটা বা এই মার্কসটা কিভাবে ক্যালকুলেট হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মার্কস ক্যালকুলেট করার যে ফর্মুলাটা সেটা পিএসসি যেটা বলেছে, টোটাল ওয়ার্ড যেটা তুমি টাইপ করবে তার থেকে কিছু মাইনাস করবে ওরা। যদি কোনো মেজর মিস্টেক থাকে তাহলে তার জন্য প্রত্যেকটা মেজর মিস্টেকের জন্য 0.33 মার্কস মাইনাস যাবে এবং প্রত্যেকটা মাইনর মিস্টেকের জন্য 0.15 মার্কস কিন্তু ডিডাক্ট হবে। এইভাবে তোমাদের কিন্তু একটা স্কোর দাঁড়াবে, সেই স্কোরের উপরে ডিপেন্ড করবে তোমরা কোয়ালিফাই না কোয়ালিফাই না। মানে তোমাদেরকে মাইনাস করার পরে 140 মার্কস কিন্তু ইংরেজির জন্য পেতে হবে এবং বেঙ্গলিতে 70 মার্কস পেতে হবে। এবারে আমরা মেজর মিস্টেক এবং মাইনর মিস্টেকের ক্যাটাগরিগুলো একটু দেখে নেব। যদি তোমরা একটা ওয়ার্ড ছেড়ে চলে যাও সেক্ষেত্রে তোমাদের মেজর মিস্টেক হিসেবে কাউন্ট হবে, বা তোমরা একটা এক্সট্রা ওয়ার্ড মাঝখানে ঢুকিয়ে দিলে তার জন্য এটা মেজর মিস্টেকের আন্ডারে পড়ে যাবে। কোনো স্পেলিং যদি মিস্টেক হয়ে যায় তার সেক্ষেত্রেও এটা মেজর মিস্টেকের আন্ডারে চলে আসবে। এবং যদি কোনো ওয়ার্ডের মাঝখানে বা কোথাও হঠাৎ করে একটা পাংচুয়েশন মার্ক পড়ে যায় সেটাও একটা মেজর মিস্টেকের আন্ডারে পড়বে। এবং মাইনর মিস্টেক কি কি হবে, তোমরা যদি পাংচুয়েশন মার্ক না দাও সেটা মাইনর মিস্টেক হবে। ইনকারেক্ট পাংচুয়েশন ইউজ করলে সেটাও তোমাদের মাইনর মিস্টেক হবে। এবং ক্যাপিটালাইজেশন যদি তোমরা ভুলভাল করে দাও, যদি ধরো লেখা আছে ওয়ার্ড, তোমরা করে দিয়েছো ওয়ার্ড যেখানে ডব্লিউটা বড়, সেটা করে দিলে কিন্তু তোমাদের মাইনর মিস্টেক হিসেবে দেখা হবে। তো মাইনর মিস্টেকের জন্য 0.15 এবং মেজর মিস্টেকের জন্য 0.33 মার্কস কিন্তু ডিডাক্ট হবে। আচ্ছা, স্পেশাল ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য কয়েকটা স্পেশাল ইনস্ট্রাকশন ছিল, সেটা আমি বলে দিচ্ছি। ইংরেজিতে 120টা ওয়ার্ড এবং বেঙ্গলিতে 60টা ওয়ার্ড টাইপ করতে হবে। এবং তোমাদের কিন্তু প্যাসেজটা অন স্ক্রিন থাকবে না, তোমাদের প্রিন্ট আউট দিয়ে দেবে। তোমাদের নিজেদেরকেই নিজেদের রিডার আনতে হবে পরীক্ষা কেন্দ্রে এবং ওই রিডার তোমাদেরকে বলে বলে দেবে, তোমরা টাইপ করবে। এইভাবে কিন্তু তোমরা টাইপ করবে। আর এগুলো পিএসসি তাদের নোটিশে কিছু ডু অ্যান্ড ডোন্ট বলে দিয়েছিল, সেগুলো আমি এখানে রেখেছি। তোমাদের যদি কিবোর্ডের কোনো সমস্যা থাকে, সিস্টেমের কোনো প্রবলেম থাকে বা ক্র্যাশ হয়ে যায়, সেগুলো তোমাদের ইমিডিয়েটলি ইনভিজিলেটরকে জানাতে হবে। এবং অন স্ক্রিন যে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে সেটা তোমরা ভালোভাবে পড়ে নেবে। আর কোনো রেস্ট্রিক্টেড গ্যাজেট, মোবাইল, ব্লুটুথ, ক্যামেরা এগুলো নিয়ে যাওয়া যাবে না। এবং তোমাদের পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত হল থেকে কিন্তু বেরোনো যাবে না। আর আমাদের সময় এই পরীক্ষার জন্য একটা মক টেস্ট পিএসসি থেকেই অ্যারেঞ্জ করে দিয়েছিল তাদের ওয়েবসাইটে। সেটা পরীক্ষার 5 দিন আগে তারা এটা আমাদেরকে অপশান দিয়েছিল মক টেস্ট একবার দিয়ে নেওয়ার। তো অনেকেই আমরা দিয়েছিলাম, তো তোমরাও নিশ্চয়ই এবারে এরকম সুযোগ পাবে। তো এই হলো কমপ্লিট গাইডলাইন তোমাদের টাইপ টেস্টের জন্য। আশা করি তোমাদের যা যা ডাউট ছিল আমি ক্লিয়ার করতে পেরেছি। তোমরা যদি তোমাদের মোবাইল বা কম্পিউটারে কিভাবে টাইপ করবে এই নিয়ে যদি কোনো তোমাদের সমস্যা থাকে তো কমেন্ট করে জানিও, তো আমি নেক্সট ভিডিওতে সেগুলো ক্লিয়ার করে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। নমস্কার।